হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নাসরিন জাহান বলছি নিউ ইয়র্ক থেকে। চলুন আজ দেখা যাক নিউ ইয়র্কের স্নো ঝড়। ছাতা ধরে রাখা সম্ভব হচ্ছে না, দেখতে পাচ্ছেন যে অসম্ভব বাতাস এবং সাথে স্নো পড়ছে। এখন 40%, তবে 6টা থেকে 100% শুরু হয়ে যাবে এবং আগামীকাল সকাল 11টা পর্যন্ত 100% স্নো পড়বে। এতে বুঝতে পারছেন যে মাত্র 30 মিনিটস হবে স্নো স্টার্ট হয়েছে, তারপরে এই অবস্থা। তাহলে আমাদের যদি 100% পড়ে তাহলে কি অবস্থা হবে? আর তারপরও এভাবে প্রায় অলমোস্ট 12 আওয়ারের মতন পড়বে। যাই হোক, আল্লাহ যেন আমাদেরকে এর থেকে রক্ষা করে। গাছের মধ্যে স্নো জমা শুরু হয়ে গেছে। এখন রাত 8টা বাজে। আমি আমার ছেলেকে নিয়ে বের হলাম স্নো দেখতে, কারণ আমার ছেলে স্নোতে খেলতে যাচ্ছে, সেই জন্য বেরিয়ে গেলাম। আসো। আমরা মা ছেলে বের হয়ে গেলাম স্নোতে প্লে করার জন্য। আমার ছেলে বের হতে যাচ্ছে, ভাবলাম তো বের হয়ে যাই, একটু ভিডিও করে নিই, আপনারা দেখতে পাবেন যে আমাদের নিউ ইয়র্কের স্নো। রাত এখন অলমোস্ট 8টা বাজে। তারপরে কি আর করার, যেহেতু ছেলে বের হতে চেয়েছে এবং এখন একটু ভিড় কম, মানুষ কম, এই জন্য সাহস করে বেরিয়ে গেলাম। আমার ছেলে খেলছে স্নো দিয়ে। আবু হ্যালো বলো। আজ ডিসেম্বরের 17 না বা 17 ডিসেম্বর। আজ ডিসেম্বর 17 ডিসেম্বর। আর এই বছরের আরেকবার স্নো হয়ে পড়েছিল নভেম্বর মাসে, মানে অল্প স্বল্প একটু বৃষ্টির মতন করে পড়েছিল। এই হচ্ছে সেকেন্ড টাইম, বাট আজকে অনেক পড়ছে, যেটা অন্য সব বছর ডিসেম্বর আসতে আসতে প্রায় 10-12 বার পরে স্নো পড়ে, কিন্তু এই বছর এই ফার্স্ট টাইম স্নো পড়ছে এভাবে। যাই হোক, আল্লাহর একটু রহমত আছে, এখন একটু ওয়েদারটা ওই বছর অনেক ভালো, এত শীত পড়েনি। আমি ছাতার নিচে দাঁড়িয়ে আছি, তারপরেও ভিজে গেছি স্নো দিয়ে, দেখতে পাচ্ছেন। আর এভাবে কখনো বের হওয়া হয় না, ছেলে যেহেতু ঘরে আটকা থাকে সব সময়, সে বের হতে চাইলো, এই জন্য তাকে নিয়ে বের হলাম। আর ভাবলাম যে আপনাদের জন্য একটি ভিডিও নেই, আর সেই সুযোগে আমার ছেলেটাও একটু খেলে নেক। চলো আব্বু, আমরা বাসায় চলে যাই। এখন যাবা নাকি আর একটু প্লে করবা? আর নিচে শরীরে মারিও না, শরীর ভিজে যাবে।
বাচ্চাকে একটা সেফ জায়গা দেখে একটা অ্যাপার্টমেন্টের পাশে একটা পার্কিং প্লেস এখানে নিয়ে আসলাম ওকে খেলানোর জন্য। এই অবস্থা। আমাদের মতন এরকম আরো অনেকেই বেরিয়েছে বাচ্চাদেরকে নিয়ে সেফভাবে দূরত্ব বজায় রেখে প্লে করার চেষ্টা করছে, বাচ্চাদেরকে প্লে করার সুযোগ করে দিচ্ছে। আর আমিও বেরিয়ে গেলাম। সামির চলো এখান থেকে। ও সামির, লেটস গো। কি গর্ত হয়ে গেছে এখানে, পাড়া দেওয়ার সাথে সাথে কতখানি ডেবে গেল। সামির আসো, অনেক স্নো। সামির, আমার মনে হয় আমাদের বাসায় চলে যাওয়া দরকার এখন। চলো ঘরে ঢুকে যাই, আসো। নাকি আর কি প্লে করবা? স্নোর ঝড় হচ্ছে চারদিকে দেখতে পাচ্ছেন। আর ছেলেকে নিয়ে একটি সেফ প্লেসে একটু খেলার সুযোগ করে দিলাম। এখন 100% স্নো পড়ছে। বছরের প্রথম স্নো এবং প্রথম স্নোই অনেকটা সিরিয়াসভাবেই পড়ছে। দাঁড়াও, আমার হাত ঠান্ডা হয়ে গেছে সামির, বাসায় চলে যেতে হবে, আর দাঁড়ানো যাবে না। চলো চলো, আমাদের মতন বের হয়ে গেলে। ও ছবি, না না, ইটস ওকে, নো প্রবলেম। আমি লাইভ না, আমি ভিডিও করছি, ইউটিউবে দিব। আমার ছেলে স্নোতে বের হবে, কারণ অ্যাকচুয়ালি তো ঘর থেকে বের হয় না। এখন ও আজকে বলছে যে বের হওয়ার জন্য। ওর বাবা বলছে যে এখন মানুষজন বাইরে কম, তুমি যাও একটু ঘুরে আসো, এই জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, না এবার তো এই ফার্স্ট টাইম আজকে পড়লো। আরেকদিন একটু বৃষ্টির মতন অল্প অল্প। আপনারা কোথায় থাকেন? ও আচ্ছা আচ্ছা, এটা একটু অফ। সুন্দর লাগতেছে। আমাদের ঢাকায় ব্রন বটা, বাট মামিসিং আমাদের। চলো আব্বু, আমাদের এই এলাকাটা হচ্ছে বাঙালি এলাকা। আপনারা হয়তো জানেন যে আমি কুইন্সে থাকি, নিউ ইয়র্কের। আর কুইন্সের জামাইকা হচ্ছে বাঙালি অধ্যুষিত এলাকা। আর এখানে যত মানুষ দেখতে পাচ্ছেন তারা সবাই বাংলাদেশি, বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসা। এবং দেখতে পেলেন যে ওনারা ছবি উঠিয়ে দিতে বললেন, এবং ওনাদেরটা উঠানোর পরে ওনারা মেমোরি হিসাবে আমার ছেলের এবং আমারও সাথেও ছবি উঠিয়ে নিল, সেলফিও নিল। এবং খুব ভালো লাগলো ওনাদের সাথে কথা বলে, এবং ওনাদের বাসায় যাওয়ার জন্য ইনভাইটও করলো। যদি এখন আর যাওয়া সম্ভব হচ্ছে না, জানিনি তো, আমরা এখন নিউ ইয়র্কের কেউই কারো বাসায় যাই না। সুন্দর করে সাজানো, এবং অনেকে অলরেডি স্নো ক্লিন করা শুরু করে দিয়েছে, কারণ একসময় অনেক বেশি পড়ে যাবে, তখন মানুষের পক্ষে এগুলো ক্লিন করা অনেক কষ্ট হয়ে যায়। দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো অলরেডি ঢাকা শুরু হয়ে গেছে। আর এভাবে মাত্র 4 আওয়ার হবে স্নো পড়া শুরু হয়েছে। এভাবে যদি আরও পড়তে থাকে, যদিও আগামীকাল সকাল 11টা পর্যন্ত 100% স্নো পড়বে, সেহেতু এইভাবেই যদি পড়তে থাকে তাহলে তো আমার মনে হয় গাড়িগুলো ঢেকেই যাবে। আর যদি সকালে পারি
কী অবস্থা হলো সেটার উপর আবার একটু ভিডিও নিব। কি সুন্দর না, মনে হচ্ছে যে আইসক্রিম। স্নোতে হাঁটার কারণে গড় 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 শব্দ হচ্ছে। গাছের অবস্থা দেখেন, গাছগুলো ঢেকে যাচ্ছে আস্তে আস্তে, এভাবে আরো ঢেকে যাবে, পুরো গাছটাই ঢেকে যাবে এভাবে যদি আরো কয়েক ঘন্টা এইভাবে স্নো পড়ে। মানুষজন ঘরে থেকে বা ঘর থেকে বের হয়ে যে যেভাবে পারছে স্নোর তে ছবি উঠাচ্ছে। এটা এখন যেহেতু প্যান্ডামিকের জন্য, ঠান্ডার জন্য অনেকেই বের হতে ভয় পায়, সেজন্য একটু কমই, অন্য সময় আরো বেশি থাকে।